আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। ভালো বলতে সিজন চেঞ্জ হয়েছে, ঘরে জ্বর ঠান্ডা সবকিছু লেগে আছে, সবকিছু মিলিয়ে তবু আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে আমি কই মাছ কীভাবে খুব মজা করে ভেজে সবাইকে খাওয়াই সেই রেসিপিটি শেয়ার করব। মাছগুলো ভালো মতো ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মিক্স করে আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ঝালপ্রেমী যারা যারা হলুদ লবণ এর সাথে গুঁড়ো মরিচও অ্যাড করতে পারেন। আমি যেহেতু ঝাল কম খাই, গুঁড়ো মরিচ খাই না, তাই আমি সেটা অ্যাড করলাম না। হলুদ লবণের এই মিক্সিংটা কিন্তু হাত দিয়েই করবেন। কারো হাতে অ্যালার্জি থাকলে গ্লাভস পরে নিতে পারেন। আমি কই মাছগুলো মাঝখান দিয়ে চাকু দিয়ে একটু কেটে নিয়েছি, যেন হলুদ লবণগুলি ভালো মতো মাছের ভেতরে ঢুকে। কই মাছ কিন্তু আমি আমার হাজব্যান্ডকে খাওয়াতে পারি না, কিন্তু আজকে আমি যেভাবে কই মাছ করেছি বাচ্চার বাবা কিন্তু আঙুল চেটে পুটে খেয়েছেন। এবার রান্নায় চলে গেলাম। আমি হাঁড়িতে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে খানিকটা আটা ছিটিয়ে দিচ্ছি। গরম তেলের উপর আটা ছিটিয়ে যদি আপনারা মাছ ভাজেন তাহলে দেখবেন এখানে মাছ দেওয়ার পরে খুব সহজে মাছগুলো উল্টে ফেলতে পারবেন। অনেক সময় দেখা যায় যতই ননস্টিক পাতিল হোক, মার্বেল কোটেড হোক, গ্রানাইট কোটেড হোক, সব পাতিলের নিচেই মাছ লেগে যায়। সো এই ক্ষেত্রে আমার এই টিপসটি আপনারা ফলো করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আমি চুলোর আঁচটা একদম লো রেখে মাছগুলো ভাজছি। খুব হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে দেখা যায় উপর দিয়ে কালো হয়ে যাবে কিন্তু ভেতরে কিন্তু সুন্দর মতো ভাজা হবে না। মাছটির জেনুইন টেস্ট পেতে অবশ্যই অল্প আঁচে একটু একটু করে কিছুক্ষণ পরপর মাছ উল্টে দিয়ে ভাজবেন। এইভাবে করে মাছ ভাজলে কিন্তু মাছের টেস্টটা ভীষণ মজা হয়, একদম ভেতর টেতর সব জায়গায় সুন্দর মতো কুক হয়ে যায়। আমি একটু সময় নিয়ে মাছ ভেজেছি, আমার মাছ ভাজা কিন্তু অলরেডি ডান। এবার আমি কিভাবে ভাজা মাছের স্বাদ বৃদ্ধি করি সেটি দেখাবো। আমি আমার প্যানে কিছুটা খাবার তেল দিয়ে এখানে কিছু পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এবার পেঁয়াজটা সুন্দর মতো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একদম বাদামি বর্ণ হয়ে আসতে হবে, কিছুটা সফট হয়ে আসলে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচ কিন্তু যে যার পছন্দ মতো দেবেন। আমি খুব বেশি ঝাল খাই না, তাই অল্প কাঁচামরিচ দিয়েছি। এবার হাফ টমেটো কুচি আমি অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একদম বাদামি বর্ণ হয়ে যাবে আর টমেটোগুলো একদম মেল্ট হয়ে যাবে, এখানে খানিকটা লবণ দিয়ে দেব। এরপর আবার একটু নেড়েচেড়ে এখানে দিয়ে দিতে হবে কিছুটা হলুদ গুঁড়ো। এটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আমার কাছে মনে হয় যে হলুদ গুঁড়ো দিলে একটু টেস্টটা ভালো লাগে, একটু কালারটা সুন্দর লাগে, তাই আমি অ্যাড করি। এবার এখানে আমি আমার ভেজে রাখা কই মাছ দুটো অ্যাড করে দিচ্ছি। একটু নেড়েচেড়ে এক এক সাইড আমি 2 মিনিট পর্যন্ত রাখবো। 2 মিনিট পরে আবার আমি আরেক সাইড উল্টে দেব। এবার আমি টমেটো, আলু, কাঁচামরিচ এগুলি সব মাছের সাথে একটু ভালো মতো মিক্স করার চেষ্টা করব। যেহেতু মাছগুলো আমি আগে একটু ফেড়ে নিয়েছি, মাছের ভেতরে ইজিলি এগুলো ঢুকে যাবে, তখন কিন্তু টেস্টটা দারুণ আসবে। এই যে আমার আজকের মাছের ফাইনাল লুক। কেমন লাগলো আমার আজকের কই মাছ ফ্রাই জানাবেন সবাই। ভালো থাকবেন।